যুদ্ধ পরিস্থিতি এবং যে কোনো বহিঃশত্রু হামলার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর পরের অবস্থানে রয়েছে বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ। বর্তমান সময়ে প্রায় 70,000 প্লাস বর্ডার গার্ড দেশের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। এবং কোন উদ্দেশ্যে বর্ডার গার্ড বাহিনী তৈরি করা হয়েছে? বর্ডার গার্ড বাংলাদেশ বাংলা অর্থ বাংলাদেশ সীমান্ত রক্ষক। বাংলাদেশের একটি আধা সামরিক বাহিনী। এর কাজ হলো মূলত বাংলাদেশের সীমান্ত রক্ষা করা। এই বাহিনীর সদর দপ্তর ঢাকা পিলখানায় অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এর নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেল অর্থাৎ ইপিআর। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর 1972 সালে এর নাম হয় বাংলাদেশ রাইফেলস অর্থাৎ বিডিআর এবং 2011 সালে পুনরায় নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি। এই বাহিনীতে 2016 সালে প্রথম নারী সদস্য যুক্ত করা হয় এবং এই বাহিনীর মূল কাজগুলো হলো বাংলাদেশের সীমান্ত সুরক্ষা, চোরাচালান প্রতিরোধ, নারী ও শিশু এবং মাদক পাচার প্রতিরোধ সহ অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করার কাজগুলো হলো বিজিবির এবং তারা অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করে যাচ্ছে। সীমান্তে হঠাৎ করে ভারত এবং মিয়ানমারের দিক থেকে কোনো রকমের আক্রমণ হলে কোনোভাবেই যাতে বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ করতে না পারে এবং এই বিষয়টি নিশ্চিত করা প্রধান দায়িত্ব বাংলাদেশ বর্ডার গার্ডের। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত সীমান্তে এসে দায়িত্ব না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে হবে বাংলাদেশ বর্ডার গার্ডকে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়ের সাথে ভারত এবং মায়ানমার সেনাবাহিনী আধুনিক সমরাস্ত্রে সজ্জিত করা হয়েছে। এমন পরিস্থিতি থাকলে শুধুমাত্র রাইফেল দিয়ে প্রতিপক্ষের মোকাবেলা করা কোনো রকম সম্ভব হবে না। এই বিষয়ের উপর ভিত্তি করে এখন সবচেয়ে বেশি প্রয়োজন হলো অ্যাটাক হেলিকপ্টার। বিশেষ কারণ হলো দ্রুত সময়ে সীমান্ত আক্রমণ ঠেকাতে হলে অ্যাটাক হেলিকপ্টারের কোনো বিকল্প নেই বর্তমানে। বিশ্বের বিভিন্ন দেশে বর্তমান সীমান্তে অ্যাটাক হেলিকপ্টার সবসময় নিয়োজিত থাকে। উদাহরণস্বরূপ তুরস্ক, মিয়ানমার, ইরান, সৌদি আরব, ভারত, চীন সহ আরও একাধিক দেশ রয়েছে এই ক্ষেত্রে। এবং এই ক্ষেত্রে বাংলাদেশের পার্শ্ববর্তী উভয় দেশের কাছে অ্যাটাক হেলিকপ্টার সাপোর্ট থাকলেও পিছিয়ে রয়েছে বাংলাদেশ। তবে সীমান্ত হামলা হলে বর্ডার গার্ড তা রুখে দিতে পারবে। যদি অ্যাটাক হেলিকপ্টারের সাপোর্ট পায় তাহলে অতি সহজেই কাজটি করা সম্ভব হবে। 2000 সালে মিয়ানমারের একটি আক্রমণ রুখে দিয়েছিল বাংলাদেশ বর্ডার গার্ড। এভাবে 2001 সালে ভারতেরও একটি আক্রমণ রুখে দিয়েছিল বর্ডার গার্ড। এই ক্ষেত্রে বোঝা যায় বাংলাদেশ বর্ডার গার্ড কতটা দক্ষ। তাই সময়ের সাথে আধুনিকায়ন করলে ভবিষ্যতেও এই ধারাবাহিকতা ধরে রাখতে পারবে বর্ডার গার্ড। কারণ দক্ষিণ এশিয়ার সবচেয়ে পেশাদার সীমান্তরক্ষী বাহিনী কৃতিত্ব ধরে রেখেছে বাংলাদেশ বর্ডার গার্ড, যা ইতিমধ্যেই প্রমাণিত। মূল বিষয়টি হলো বর্তমানে কোন ধরনের অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন এবং তা কোন দেশ থেকে ক্রয় করলে ভালো হবে এবং কোন দেশ থেকে ক্রয় করা সম্ভব হবে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা যাক। বাংলাদেশের মোট বর্ডার এরিয়া ৪,৪২৭ কিলোমিটার এবং যা পৃথিবীর সবচেয়ে বড় সীমান্তের মধ্যে ৫ম অবস্থানে রয়েছে। অর্থাৎ এর নিরাপত্তায় কতগুলো অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন তা অঞ্চল ভেদে বিভক্ত করতে হবে। ভারত পূর্ব দিক থেকে কোনো সময় হামলা করার সাহস দেখাবে না। এই ক্ষেত্রে রাজশাহী, রংপুর এবং খুলনায় 3টি অঞ্চল এবং মিয়ানমার সীমান্ত অর্থাৎ সর্বমোট 4টি সীমান্তের দিকে বর্ডার গার্ডের অ্যাটাক হেলিকপ্টারের প্রয়োজন পড়বে। এবং এই সীমান্তগুলো বিবেচনা করলে প্রত্যেকটি সীমান্তে প্রায় 4টি করে অ্যাটাক হেলিকপ্টারের প্রয়োজন রয়েছে এবং তা যদি বহরে যুক্ত করা যায় তাহলে নিরাপদ থাকবে বাংলাদেশ এবং নিরাপদ থাকবে বাংলাদেশের জনগণ। তবে বাংলাদেশ বিমান বাহিনী এবং সেনাবাহিনীর মতো সর্বাধুনিক অ্যাটাক হেলিকপ্টারের প্রয়োজন নেই বাংলাদেশ বর্ডার গার্ডের। অর্থাৎ সীমান্ত রক্ষায় সাশ্রয়ী হেলিকপ্টার বাংলাদেশের সীমান্তের চাহিদা পূরণ করতে সক্ষম হবে অতি সহজেই। এই ক্ষেত্রে রাশিয়ার MI-35 এবং তুরস্কের T-129 অ্যাটাক হেলিকপ্টার, এই দুইটি হেলিকপ্টারের মধ্যে যে কোনো একটি ক্রয় করতে হবে বাংলাদেশ বর্ডার গার্ডের জন্য। তবে রাশিয়ার MI-35 অ্যাটাক হেলিকপ্টার হিসেবে কিছুটা পিছিয়ে থাকবে। তবে এর একটি বিশেষ সুবিধা হচ্ছে সর্বোচ্চ 8টি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ফায়ার করতে সক্ষম এবং মেইন গান হিসেবে রয়েছে 12 মিলিমিটার গান। তাছাড়া বিভিন্ন ধরনের রকেট এবং বোমা ফায়ার করতে সক্ষম এই হেলিকপ্টারটি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এটিতে 8 জন সৈন্য পরিবহন করা যায় এবং এই হেলিকপ্টারটি স্পেশাল মিশনের ক্ষেত্রে মাল্টিপল ভূমিকা রাখতে পারবে এবং বহুমুখী অভিযানে পারদর্শী থাকায় পৃথিবীর অন্তত 58টি দেশ রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি ব্যবহার করে। এছাড়া বাংলাদেশের শান্তিরক্ষা মিশনে নিয়োজিত সেনাবাহিনীদের নিরাপত্তায় অ্যাটাক হেলিকপ্টারের বিকল্প নেই বলা যায়। শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সৈন্য পাঠায় বাংলাদেশ, অথচ অ্যাটাক হেলিকপ্টারের সাপোর্ট পায় না বাংলাদেশ সেনাবাহিনী। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা পাওয়া যায়, তাই সীমান্ত রক্ষার পাশাপাশি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ব্যবহার করতে পারবে রুশ MI-35 অ্যাটাক হেলিকপ্টার। তবে বাংলাদেশ যদি অ্যাটাক হেলিকপ্টারের ক্ষেত্রে আরও বেটার
এটা হেলিকপ্টার চায় তাহলে এবং সৈন্য পরিবহনের ক্ষেত্রে ছাড় দেয়, তবে তুরস্কের T-129 এটা হেলিকপ্টারটি সবচেয়ে বেশি আদর্শ হবে। কারণ সর্বোচ্চ 8টি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বহনের পাশাপাশি 20 মিলিমিটার মেইন গান রয়েছে এবং একই সঙ্গে রকেট, এয়ার টু এয়ার মিসাইল বহন করতে সক্ষম এই অ্যাটাক হেলিকপ্টারটি রাত এবং দিন সকল আবহাওয়াতেই অভিযান পরিচালনা করতে পারবে এই তুরস্কের তৈরি অ্যাটাক হেলিকপ্টারটি এবং এটা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশের চাহিদা অনুযায়ী এই দুইটি অ্যাটাক হেলিকপ্টারের মধ্যে যে কোনো একটি বাছাই করতে পারে বাংলাদেশ বর্ডার গার্ডের জন্য। এই ধরনের প্রতিটি অ্যাটাক হেলিকপ্টারের জন্য পরিপূর্ণ প্যাকেজ সহ 30 থেকে 40 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রাথমিকভাবে 8টি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করার ক্ষেত্রে ব্যয় করতে হবে 240 থেকে 320 মিলিয়ন মার্কিন ডলার এবং পরবর্তীতে আরও সমান সংখ্যক অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন হবে বর্ডার গার্ড বাংলাদেশের জন্য। সীমান্তে যোগাযোগ অবকাঠামো শক্তিশালী হলে অতি অল্প সময়ের মধ্যে নিকটবর্তী সেনানিবাস থেকে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া বর্ডার গার্ডের আধুনিকায়ন করা হলে যুদ্ধের সময় সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করবে বর্ডার গার্ড বাংলাদেশ, কেননা গড় অনুপাতে আরও সীমান্তরক্ষী বাড়াতে হবে। গত 5 বছর পূর্বে বাংলাদেশ বর্ডার গার্ডের সংখ্যা ছিল 55 থেকে 60,000 বা 52 ব্যাটালিয়ন। বর্তমানে সেই সংখ্যা 62 প্লাস ব্যাটালিয়নে বৃদ্ধি করা হয়েছে। 10 ব্যাটালিয়ন প্লাস নতুন বর্ডার গার্ড যুক্ত করা হয়েছে। সর্বশেষ গত 5 বছরে প্রায় 10,000 বর্ডার গার্ড নিয়োজিত করা হয়েছে। ধারাবাহিকভাবে এই সংখ্যা 1 লাখে পৌঁছাতে হবে। এই ক্ষেত্রে ফোর্সেস গোল 2030-র আওতাধীন বাংলাদেশ বর্ডার গার্ডের সৈন্য যাতে 1 লক্ষ করা হয় তা নিয়ে কাজ করতে হবে এই প্রোগ্রামে। তবে বাংলাদেশ বর্ডার গার্ডের সৈন্য বৃদ্ধির পাশাপাশি আধুনিক রাইফেল, বুলেট প্রুফ জ্যাকেট, হেমলেট, নাইট ভিশন ক্যামেরা এবং সেন্সর, সাজোয়াজান সহ আরও একাধিক সরঞ্জাম সরবরাহ করতে হবে বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে। বাংলাদেশ বর্ডার গার্ড, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি করতে হবে অবশ্যই, কারণ বাংলাদেশের আয়তন, জনসংখ্যা এবং শত্রু বিবেচনায় সৈন্য সংখ্যা যথেষ্ট কম রয়েছে বলা যায়। তবে যে কোনো ক্ষেত্রে কোয়ালিটির মধ্যে আপোষ করা যাবে না। তবে আপনাদের কি মনে হয় বর্ডার গার্ডকে আধুনিকায়ন করার জন্য কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনাদের মতামত।